फटाफट चल অন্য জায়গায়। লোক আছে ভাই ওখানে, পায়ের ছাপ ভাই। উপরে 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 আছে ও বেঞ্চ। ভালো প্লেয়ার ভাই, এটা চারজন আছে। আরো বহুত প্লেয়ার আছে, পরে তৈরি করছে। দেখতে পেয়েছি ভাই। চল ভাই একটা সাইডে যা, ঘরটা ঢোক। চলে এখানটায় ঘোষটা দেয় ভাই, রিভাইভটা দিয়ে দিই ভাই। চ চ ওই যে কোনটায় ঘোষটায় ঢোক। আরো কিন্তু লোক আছে এখানে। ওয়েট, কোনো গুলি বালি নেই। পেন কিলার ভাই থাকলে দিবি। কোন গায়ে জন পড়েছে না না, জোনটা কত দূরে পড়েছে। চ চ গাড়িটা নিয়ে চলে যাই নাকি পেয়েছি। সেরা তো লোক ফুক দেখতে হলে বলছো। লুট বিতাউট দি লোড। এসকেএস নিবি না কার্তুজ? এসকেএস M24 পেলে M24 নিবি, কিন্তু কার্তুজের চাইতে এসকেএস ভালো। ওইটা পর পর বেরোবে তো গুলি, ভালো এ হয়, বেশি ল্যাকটা করে না। এখানে একটা ফায়ার গান করে না সবাই। চরে গাড়ি আসছে গাড়ি আসছে, গাড়ি গাড়ি মনে আসছে। গাড়িটা নিয়ে আয় তুই, কে একটা লোক আছে আমি মারছি, গাড়িটা নিয়ে আয় জলদি ভাই, নাহলে চলো যাত্রা পথে বাধার সৃষ্টি করবে। ওই যে মাদারের বাচ্চা ছুটছে। भाई लोग देखो अब इसको कैसे चलेंगे। आगे एनिमी পিছনে আমি, বোঝা যাচ্ছে না কি হবে। খুব গেমটা সেন্সিটিভ, তুই গাড়িটা নিয়ে ও পজিশন নেওয়ার আগেই আমাকে মারতে হবে।
তাকে দেখতে পাওয়া যাচ্ছে না। জনের ভয়ে প্রাণপণে দৌড়াচ্ছে আমি এবং সে দুজনে। আমার আগে আগে একটা গাড়ি আছে। तेरे ऊपर रहा है कोई? कौन है फोन पे? এখান থেকে অনেক কিছু পাবো, কিন্তু জোনটা ডেস্টিনেশন পয়েন্টটা খুব দূরে। তো প্ল্যানিং করে ওরা খেলতে হচ্ছে সতর্কভাবে। বাগার বিল্লাকে দেখা যাচ্ছে না, এদিক দিয়ে মারছিল। জমে যেতে হবে, মারা জমে গিয়ে দেখে নিচ্ছি। ভাই বিরাট ডিস্টেন্স, 6টা কিল, 36-35 না লাইভ। কে টুডু মুগলু? টুডু বাগুলিকে বল সবিক বাগকে চেনো? আমদার কোথায় বাড়ি রে ওর? কোথায় বাড়ি আমদার ওর? আমার ডুয়ো ছিল না, স্লো ছিল না, সবার ছিল, সবার ছিল না। আমি ভাই কেমন খেলছি, একা ভার্সেস 7জন, বাগার বিল্লা। না না ওই জায়গাটা বেকার জায়গা, সত্যি বেকার জায়গা। না না, এই ছোট ছোট ঘটনা। ওই হ্যাঁ, ফ্যামিলিতে যেতে পারছি। ঘুগনি গিরি, ঘুগনি গিরি। সাবস্ক্রাইবারদের জন্য কিল হয়ে গেছে, আর কিল করবো না, এবার একটু ঘুরে আসি। জোনটা অনেকটাই দূরে পড়েছে।
চিকেন ডিনারটা নিতে হবে, তাই তো? অসম্ভব নিয়ে চল একটু ড্রপ লিকুইড সহ উঠতে হবে আর একটা মিষ্টি নিয়ে নেবো। মুখের সামনে চারজনের স্কোয়াড দেখতে পাওয়া যাচ্ছে কিন্তু মারা যাচ্ছে না। একা সবাইকে মারতে পারবো এখানে? মারামারি হয়ে গেছে। বন্দুক ভেঙে মেরেছে। क्या खौफनाक खेल है भाई। বাবা গো, আমি কিছু জানি না। আচ্ছা না কারেন্ট চলে এসছে ভাই, তাড়াতাড়ি আয়। একা দ্বারা গ্যাস স্কোয়াডের বিরুদ্ধে খেলা যায় তাও চেষ্টা। কারেন্ট সত্যি সত্যি এ অনুভব মাথা বানাচ্ছিল কি? এ গোলদার মালটা বানাতো। বাইরে চিকেন ডিনার মারতে পারবো? 12 জন বেঁচে আছে। মালটা বানা। শালা কি করে মারবো? কম্পিউটারে এটা লাগিয়ে